Good evening friends, this is Rajdeep. Welcome back to our channel Fusion Foodie. আশা করছি তোমরা সকলে সবাই খুব ভালো আছো। জানি আজকে আমার চিকেনের রেসিপি দেওয়ার কথা ছিল, কারণ ইউটিউব কমিউনিটি পোস্টে যে দিয়েছিলাম সেখানে চিকেনই সবথেকে বেশি ভোট পেয়েছিল। কিন্তু শরীরটা আমার এখনো পুরোপুরি সুস্থ হয়ে উঠতে পারেনি, তাই জন্য আজকে আমি চিকেনের রেসিপিটা দিতে পারলাম না, যার জন্য আমি এক্সট্রিমলি সরি। বাট পরের রেসিপিটা অবশ্যই চিকেনের আসবে। তাই বলে আজকে কি কোনো রেসিপি হবে না, সেটা একদমই নয়। আজকে আমি তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা একটা স্ন্যাক্স রেসিপি, সেটা হচ্ছে লেস চাট। হ্যাঁ, হয়তো শুনেছো তোমরা আগে এই নামটা, বাট আশা করি খাওনি এরকমভাবে যেরকমভাবে আমি তোমাদেরকে দেখাবো। তো চলো দেখানো যাক এই লেস চাট রেসিপি। আর যারা যারা আগের আমার কুরকুরে চাট রেসিপিটা দেখোনি তারা অবশ্যই ওপরের আই বাটনটা লক্ষ্য করো, সেখানে অবশ্যই আমি কুরকুরে চাটের লিঙ্কটা দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে কুরকুরে চাটের রেসিপিটাও পেয়ে যাবে। তো চলো আজকের রেসিপি শুরু করা যাক। তো আজকে আবার আমরা চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমরা বানাতে চলেছি লেস চাট। তো এই লেস চাটের জন্য যেটা আমাদের উপকরণ লাগবে সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই একটা 20 টাকার লেস আমরা কিনে রেখেছি, মেয়োনিজ, টমেটো সস, ঝুরি ভাজা, একটা গোটা টমেটো, একটা গোটা আলু সেদ্ধ, অল্প একটু ধনেপাতা, একটা গোটা পেঁয়াজ কাটা, এক টুকরো গন্ধরাজ লেবু, 1.5 টিস্পুন নুন, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর 2 টিস্পুন গোলমরিচের গুঁড়ো। তো চলো শুরু করা যাক কী করে আমরা বানাতে চলেছি এই লেস চাট। তো প্রথমেই আমরা যেটা করব সেটা হচ্ছে এই বাটিটাতে লেসগুলো সব ঢেলে নেব। দেখতে পাচ্ছি আমরা অনেকটাই লেস হয়েছে, আপাতত এটাকে সরিয়ে রাখছি। এই বাটিটাতে একে একে আমরা আলু, টমেটো, পেঁয়াজ, গোলমরিচটা পুরোটা দিয়ে দিলাম, লঙ্কাটাও পুরোটা দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়োটা, নুনটাও পুরোটা দিয়ে দিলাম। এবারে এইগুলোকে আমরা মিশিয়ে নেব সব। তো এটাকে আমরা মিশিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এর মধ্যে আমরা টমেটো সসটা এবারে দেব। মেয়োনিজটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন আমি আমার পরিমাণ মতো দিচ্ছি, আপনারা করলে আপনাদের পরিমাণ মতো দেবেন। দিয়েও এটাকে খুব সুন্দরভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার মেশানো কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি পরিবেশন করে আপনাদের দেখাবো। দেখুন এখানে লেজের মধ্যে অনেক গুঁড়োগুলো আছে, সেগুলোকে আমরা রেখে দেবো। আমরা এই বড় বড় পাপড়িগুলোকে নিয়ে নিচ্ছি। যেরকমভাবে আমরা পাপড়ি চাট সাজাই ঠিক ওরকমভাবেই আমরা এটাকে সাজাবো সুন্দরভাবে। যতগুলো গোটা পাপড়ি পাবেন মোটামুটি সবকটাই দিয়ে দেবেন এর মধ্যে। তারপর আমি আপনাদেরকে বলে দিচ্ছি এই গুঁড়োগুলোকে দিয়ে কি করতে হবে, ওটাও কাজে লেগে যাবে, কোনো অসুবিধা নেই। দেখতে পাচ্ছেন যতগুলো আমার কাছে বড় পাপড়ি ছিল মোটামুটি আমি সবকটাই দিয়ে দিয়েছি। তো এর উপরে আমরা এই আলুর পুরো মিশ্রণটা দিয়ে দেবো, যেরকম করে আমরা পাপড়ি চাটে দিই আর কি। দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে আমি দিয়ে দিয়েছি। এর উপরে ঝুরি ভাজাটা 1 লেয়ার দেবেন। দেওয়ার পরে এই লেসগুলোকে একটু নিয়ে এরকম করে একটু ঘুরিয়ে নেবেন, ঘুরিয়ে নিয়ে এর উপরে এই লেসগুলোকে ছড়িয়ে দেবেন। ছড়িয়ে দিয়েছেন, এর উপরে আবার 1 লেয়ার ঝুরি ভাজা দেবেন। এবারে গার্নিশিংয়ের জন্য এই ধনেপাতার ওপর দিয়ে অল্প অল্প করে দিয়ে দেবেন। লাস্টে ট্যাঙ্গি ফ্লেভারের জন্য একটুখানি লেবুর রস দিয়ে দেবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর এই
আমাদের লেস চাট হয়েছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।